দুধারে। যতদিন সুর থাকবে ততদিনই ঝমঝম বৃষ্টির মাদল বাজবে। ঈশানী নৈরিতে ছুটে যাবে মেঘ, গভীর কণ্ঠের পাখোয়াজ ভেসে আসবে মনের বীণায়। শ্রাবণ সন্ধ্যা পার হবে সুরের খেয়ায়। জীবন যতটা কাব্যের হাত ধরে হেঁটেছে ততটাই সুরের অলিন্দে খুঁজে পেয়েছে অনাবিষ্কৃত মায়াময়তা। কখনো সমুদ্রের উত্তাল লহরী তোমার দুহাতের বাঁধনে ধরা দিতে চায়, কখনো পড়ে থাকা ঝিনুকের সম্ভার তোমার দৃষ্টি কেড়ে নেয়। সুরের মতো প্রকৃতিও কখন যেন মিশে যায় সত্তার সাথে। তাই কল্পনার তুলি পাহাড়ের সবুজ ক্যানভাসে আঁকে। বন বাংলোর জানলায় তুমি দাঁড়িয়ে থাকো দূরের পাহাড় চূড়ায় দৃষ্টি রেখে। কখনো বা ধুমায়িত কফির পেয়ালায় ওষ্ঠ ছোঁয়াও হেমন্তের পাহাড়ি পথের পাশে। কত যুগ ধরেই তো ঝর্ণা, নদী, পাহাড়, শালপিয়ালের পাতার ফাঁকে তীর করে বয়ে চলা হাওয়া তোমার আমার হৃদয়ের মেঠো পথ ধরে ছায়া ফেলে গেছে। শুধু দুই ঋতুর প্রান্তে বসে ডেকে চলা কুহু ও কিকার মতো তুমি আমি ভিন্ন সময়ে ছুঁয়ে গেছি একই বনরেখা, একই সমুদ্র সৈকত, অথবা দৃষ্টি মেলেছি একই পাহাড়ের শিখরে। তবু তো দক্ষিণ হাওয়া শনশন বয়ে গেছে জানালার ধারে ঘেঁষা মাধবীলতায়, অথবা ছোট ব্যালকনির অ্যাডোনিয়ামে। খড়কুটো ঠোঁটে উড়ে গেছে চড়ুই তোমার ঘুলঘুলিতে ঘর বাঁধবে বলে। আর শিশিরের টুপটাপ ঝরে পড়া হেমন্তের ভোর স্বপ্নীল করেছে আমাদের রূপকথাকে।